So hello everyone, welcome to my channel and I'm back with another new video. In this video I am going to share my experience in Bazar. আমরা সেখানে 2 দিন ছিলাম এবং আমি আমার 2 দিনের এক্সপিরিয়েন্সই আজকে আপনাদের সাথে শেয়ার করব। সো ফার্স্ট অফ অল আমরা চলে যাই আমাদের হোটেলের দিকে এবং সেখান থেকে আমরা চেক ইন করে চাবি নিয়ে নিই এবং চাবি নিয়ে আমরা এখন চলছি আমাদের রুমের দিকে। সো গাইস, আমরা এখন লিফটে উঠে গেলাম। আমরা ছিলাম এখানে অ্যাপ্রক্সিমেটলি 6 জন। আমার সাথে ছিল রাজু, নাজমুল, সোয়েব, ইমরান, অপূর্ব, ফারাবি। সো আমরা যাচ্ছি এখন আমাদের রুমের দিকে। সো গাইস, আমাদের রুম থেকে আসলে বিচের ভিউটা খুবই ক্লিয়ার দেখা যাচ্ছিল। আমাদের রুম থেকে আমরা খুব ক্লিয়ারভাবে সমুদ্রটা দেখতে পারতেছিলাম এবং এখানের যে ভিউগুলো সেগুলো খুব সুন্দরভাবে আমরা এনজয় করতেছিলাম। তারপর আমরা বেরিয়ে পড়ি বিচের উদ্দেশ্যে। সেদিন খুবই গরম ছিল আসলে, তাই যাওয়ার সময় ভাবলাম একটু রিফ্রেশমেন্ট হয়ে যায়, তাই আমরা সবাই সেখানে লাইম জুস ট্রাই করলাম। এগুলো আসলে এতটা হেলদি অ্যান্ড হাইজিনিক না, তাও গরমের মধ্যে তো বুঝতেছি না, আমরা বাঙালি মানুষ, এগুলাই আমরা সবসময় খেতে পছন্দ করি। কাইন্ড অফ স্ট্রিট ফুডও আমরা বলতে পারি এগুলাকে। যাই হোক, আমি জুসটা ট্রাই করি এবং সে বিভিন্ন রকমের ইনগ্রিডিয়েন্টস দিয়ে এটা বানায়। ওভারঅল ভালোই ছিল। তারপর চলে এলাম বিচে। এখানে এসেই প্রথমে সমুদ্রের দিকে কিছুক্ষণ তাকিয়েছিলাম এবং আশেপাশের যে ন্যাচারাল ভিউগুলো আছে এগুলা এনজয় করতেছিলাম। মানে সমুদ্রের দিকে তাকিয়ে থাকতে আসলেই অন্যরকম একটা ভালো লাগা কাজ করে। তারপর আমি এদিকেই আশেপাশে হাঁটতেছিলাম, হেঁটে হেঁটে আশেপাশের যে বিষয়গুলো আছে এগুলো এনজয় করতেছিলাম। তারপর আমরা আবারও বিচে চলে আসি রাতের দিকে এবং রাত্রে প্রায় 1টার দিকে আমরা আবারও বিচে যাই এবং সেখানে গিয়ে নাইট ভিউগুলো আমরা উপভোগ করার চেষ্টা করি এবং আমরা সবাই ফ্রেন্ডসরা মিলে গিয়েছিলাম রাত্রে এবং আসলেই ওই টাইমটা খুবই এনজয়েবল ছিল এবং রাতের দিকে বিচে যাওয়ার আসলে বলতে গেলে মজাটাই আলাদা। সমুদ্রের দিকে একটু মনোযোগ দিয়ে তাকালেই দেখা যায় ওইদিকে বিভিন্ন রকমের লাইট দেখা যাচ্ছে এবং সেগুলো সম্ভবত জাহাজ, এবং আসলে এদিকে তাকিয়ে থাকতে খুবই ভালো লাগছিল এবং আকাশটা দেখেন কিছুটা মেঘলা ছিল এবং অনেক বাতাসও ছিল সেখানে। ওভারঅল উই এনজয়েড দ্য নাইট ভিউ অফ দ্য বিচ। পরের দিন আমরা আবারও বেরিয়ে যাই বিচের উদ্দেশ্যে এবং এখানের নাম সম্ভবত কলাতলি বিচ এবং আমরা সবাই এখানে একসাথেই এসেছিলাম অ্যান্ড আই থিঙ্ক দে আর ডিলিং উইথ সামথিং। তারা মেবি ছবি তুলতেছিল এবং আমি আপনাদেরকে ভিউটা দেখাই। এখান থেকে আপনারা দেখতে পারবেন, আকাশটা দেখেন কি সুন্দর। ওয়েদারটা আসলে একটু গরমই ছিল, মানে প্রচণ্ড রোদ ছিল, আপনারা দেখতেই পারতেছেন। রোদের কারণে তাকানো যাচ্ছিল না। তারপরও এখানে অনেক বাতাস ছিল, যার কারণে আমরা কিছুটা হলেও কমফোর্টেবল ফিল করছিলাম। দেন আমরা ডিসিশন নিয়ে চলে যাব ইনানি বিচ এবং দেখতে দেখতে চলে এলাম ইনানি বিচ। এখানে এসে জাস্ট মানে ভিউগুলো দেখে আমরা মানে জাস্ট ইট ওয়াজ মাইন্ড ব্লোয়িং এবং এর যে সিনারিগুলো ছিল এগুলো জাস্ট আই ক্যাচিং এবং আমরা সেখানে কিছুক্ষণ ঘোরাফেরা করি এবং সমুদ্রটা দেখি এবং ইনানি বিচ আসলে কক্সবাজার থেকে কিছুটা ডিফারেন্ট। তারপর আমরা সন্ধ্যার দিকে আবারও বেরিয়ে পড়লাম। এখন আমরা আসছি কিছু সি ফুড ট্রাই করতে, কারণ কক্সবাজার আসলেন এবং সি ফুড ট্রাই করলেন না এটা তো মোটেও চলে না। তো আপনাদেরকে দেখাই কিছু সি ফুড। এখানে কোরাল ফিশ, লবস্টার এবং অক্টোপাস থেকে শুরু করে বিভিন্ন ধরনের কাঁকড়া এবং ডিফারেন্ট কাইন্ডস অফ ফিশেস লাইক সালমন অ্যান্ড আদার কাইন্ডস অফ ফিশেস ওয়ার অ্যাভেলেবল দেয়ার। তারপর আমরা ডিসিশন নেই কোরাল ফিশ ট্রাই করব এবং তাদের সাথে আমরা কথা বলি। কোনটা কত করে ধরবেন আমার কোন বুঝে? কাঁকড়া 150, এটা বারবিকিউ 850। দেখি একটা 150 টাকা করে 850 150 কাঁকড়া পার পিস 150। আর এটা কত? এটা কত করে? 850। তারপর আমরা ওনার সাথে নেগোশিয়েট করে আমরা কোরাল ফিশটা নিয়ে নেই 550 টাকা অ্যান্ড ক্র্যাব ছিল পার পিস 70 টাকা। এভাবে আমরা তাদের সাথে আলাপ আলোচনা করে তাদেরকে বলি এগুলা বারবিকিউ করে দেওয়ার জন্য। দেন আমরা চলে আসলাম রুমে এবং অনেক এনজয় করলাম, কজ এটাই ছিল আমাদের কক্সবাজারের লাস্ট নাইট। সো পরের দিন সকালে বেরিয়ে পড়লাম কিছু শপিং করার উদ্দেশ্যে, কজ ইটস টাইম টু লিভ কক্সবাজার নাও এবং আমি 5টার দিকে আমার সিলেটের বাসের উদ্দেশ্যে যাত্রা করব। তাই বেরিয়ে কিছু শপিং করলাম এবং রিক্সা দিয়ে কক্সবাজার সিটিটা লাস্টবারের মতো ঘুরতেছিলাম, ঘুরে ঘুরে আশপাশে দেখতেছিলাম কি কি আছে বা কি আসল বিষয়। তখন আমি যেতে যেতে রিক্সাওয়ালা মামার সাথে বিভিন্ন কথাবার্তা বলি এবং তিনিও আমাকে শপিং করার ক্ষেত্রে কিছুটা হেল্প করে, কজ এখানকার মানুষ বাইরের কাউকে দেখলে দাম বাড়িয়ে দেয়।
সো তারপর আমি চলে এলাম আমার বাসের সামনে এবং আমার বাস ছাড়ার কথা ছিল 5:45-এ এবং আমি সেখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে অপেক্ষা করছিলাম এবং বাসে আমাদের সিলেটি যাত্রী অনেকেই ছিলেন। কক্সবাজার থেকে সিলেটের জার্নিটা প্রায় 12 থেকে 14 ঘন্টা। ইট ওয়াজ রিয়েলি এ লং জার্নি। তারপর আমি উঠে পড়ছি আমার বাসে, এ হচ্ছেন ড্রাইভার এবং আমি এখন আমার সিটের উদ্দেশ্যে যাচ্ছি। সো 5:45-এ আমাদের বাস ছেড়ে দেয় এবং আমরা এখন কক্সবাজার ছেড়ে চলে যাচ্ছি। গুড বাই বিউটিফুল সিটি কক্সবাজার। ইট ওয়াজ রিয়েলি এ প্লিজেন্ট ট্রিপ অ্যান্ড ইট ওয়াজ রিয়েলি এ গ্রেট জার্নি। আমি পার্সোনালি ট্রিপটা খুবই এনজয় করছি। সো আমি আমার টিকিট অনুযায়ী আমার সিটে বসে যাই এবং বাইরের দিকে তাকিয়ে তাকিয়ে বাইরের দৃশ্যগুলো দেখছিলাম। অ্যান্ড ওভারঅল আই উইল মিস দিস ট্রিপ ভেরি মাচ। সো আমাদের বাস তাদের ফার্স্ট স্টপেজ দেয় চট্টগ্রামের কাছাকাছি একটা রেস্টুরেন্টে এবং এটার নাম হচ্ছে মিডওয়ে ইন রেস্টুরেন্ট এবং সেখানে অলমোস্ট 25 মিনিটসের মতো আমাদের বাস স্টপেজ দিয়েছিল এবং 25 মিনিটস পর আবারও আমরা আমাদের বাসে উঠে পড়ি সিলেটের উদ্দেশ্যে। যেহেতু এটা একটা নাইট জার্নি ছিল তাই আমি পুরোটা রাস্তায় ঘুমাতে ঘুমাতে চলে আসলাম আমাদের সিলেটের প্রায় কাছাকাছি এবং তখন ছিল টাইম অ্যাপ্রক্সিমেটলি সকাল 6টা এবং আমরা মাধবপুর চলে আসি এবং সেখানে আমাদের বাস সেকেন্ড স্টপেজ দেয় এবং সেখান থেকে আবার যাত্রা শুরু করার জন্য আমাদের বাস প্রস্তুতি নিচ্ছিল। সো গাইস, দেখতে দেখতে আমি আইছি সিলেট অ্যান্ড ওভারঅল ইট ওয়াজ রিয়েলি এ প্লেজারেবল জার্নি। অ্যান্ড এই ছিল আমার কক্সবাজারে 2 দিনের সম্পূর্ণ অভিজ্ঞতা। আমি আসলে সকল ক্লিপ আপনাদের সাথে শেয়ার করতে পারি নাই, তবে ভবিষ্যতে চেষ্টা করবো আরও ভালোভাবে সব কিছু শেয়ার করতে। অ্যান্ড আশা করি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে এবং আপনারা এটা থেকে কিছুটা হলেও এক্সপিরিয়েন্স গ্যাদার করতে পারছেন। সো গাইজ, সি ইউ ইন দ্য নেক্সট ভিডিও। টিল দেন, গুড বাই।